পিলুর গান। পিলুর গান মানেই পিলু ভট্টাচার্য, আর পিলু ভট্টাচার্য মানেই নানান রকমের গান, অনেক মজা, অনেক সমৃদ্ধি। পিলু ভট্টাচার্য মানে শুধু গান নয়, অভিনয়, ছন্দে ছন্দে গান লেখা, যিনি জাতীয় পুরস্কার পেয়েছেন এবং আব্দুল কালাম আজাদের হাত থেকেও তিনি অ্যাওয়ার্ড নিয়েছেন। আজকে সেই পিলু ভট্টাচার্যকে আমরা আমাদের মধ্যে পেয়েছি। ইনি আমাদের শেষ শিল্পী, আর আপনারা জানেন শেষ শিল্পী মানেই একটি অনুষ্ঠানকে মাতিয়ে রাখা, মাতিয়ে দেওয়া। আজকে আমাদের মহাষষ্ঠীর সন্ধ্যায় পিলুদার গান, পিলুর গান। নমস্কার বন্ধুরা, শুভ মহাষষ্ঠী। ঠিক আমরা যেভাবে অনুষ্ঠান করছি সারা বাংলায়, সারা ভারতবর্ষে এইভাবে অনুষ্ঠান হওয়া উচিত এই মুহূর্তে। কেন আমরা যতটা শারীরিক দূরত্ব বজায় রেখে গান বাজনা করতে পারব, ততটাই আমরা সুস্থ থাকার এবং করোনামুক্ত দ্রুত একটা পৃথিবীকে সুস্থ দেখতে পারব। কৃতজ্ঞতা ভারতীয় জনতা পার্টিকে, যারা এই পুজোর মধ্যেও এরকম একটি অনুষ্ঠানকে সাজিয়েছেন আর আমার মতো একজন শিল্পীকে আমন্ত্রণ জানিয়েছেন। মহাষষ্ঠী, দুর্গা ঠাকুর, আর দুর্গা ঠাকুরের গান দিয়েই আজ অনুষ্ঠান শুরু করি, যার কথা সুর পিলু ভট্টাচার্য। জাগো দুর্গা মহাশক্তি, তুমি মাতা মহামায়া, সব দেবতার সব মানবের তুমি শান্তি সুখ ছায়া। দুর্গা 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 মায়া, জাগো দুর্গা মহাশক্তি, তুমি মাতা মহামায়া, সব দেবতা সব মানবে তুমি শান্তি সুখ ছায়া। সব দেবতার মন সৃষ্টি তুমি চণ্ডী, তুমি মায়া, রণ সাজে সাজো তুমি, তাও দুর্বলে তুমি ছায়া। সব দেবতার মন সৃষ্টি তুমি চণ্ডী, তুমি মায়া, রণ সাজে সাজো তুমি, তুমি দুর্বলে দাও ছায়া। সাজো সাজো রণসজ্জায়, সাজো সাজো রণসজ্জায়, করো ধ্বংস যত দানবে তুমি মাতা মহামায়া, তুমি শান্তি দাও মানবে। সাজো সাজো রণসজ্জায়, করো ধ্বংস যত দানবে তুমি মাতা মহামায়া, তুমি ত্রাতা দেব মানবে। জাগো দুর্গা মহাশক্তি, তুমি মাতা মহামায়া, সব দেবতা সব মানবে তুমি শান্তির সুখ ছায়া। সব দেবতার সব মানবে তুমি শান্তির সুখ ছায়া, তুমি শান্তি সুখ ছায়া। ধন্যবাদ। একটু রঙিন গানে যাই। ষষ্ঠী
দিন নতুন যারা ভ্যালেন্টাইন হয়ে উঠেছে, আমাদের তো এখন 14ই ফেব্রুয়ারি নয়, দুর্গাপুজোও একটা ভ্যালেন্টাইন দিবস পালন হয় 4টে দিন ধরে, কিন্তু তারাও বেরোতে পারছে না। তারা হয় ফেসবুক, নয় হোয়াটসঅ্যাপ, নয় ভিডিও কলিংয়ে তারা পরস্পরের কাছে থাকতে চাইছে, কিন্তু প্রেম তো সনাতনী, যুগে যুগে প্রেম এসছে। আর দুর্গাপুজো মানে নতুন নতুন বাংলা ছবি আসতো, আমরা ছবি দেখতাম, কখনো উত্তম কুমারের ছবি, কখনো সৌমিত্র চট্টোপাধ্যায়ের ছবি। এরকম একটি ছবির গান সুধীন দাশগুপ্তর সুরে সেই বিখ্যাত গান তিন ভুবনে পারে। আমি যে নিজেই মত জানি না তোমার শর্ত, আমি যে নিজেই মত জানি না তোমার শর্ত, যদি বা ঘটে অনর্থ, যদি বা ঘটে অনর্থ, তবুও তোমাকে চাই, হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য আশা হাতে বাড়া, যদি কখনো একান্তে চেয়েছি তোমায় জানতে, শুরু থেকে শেষ প্রান্তে ঝুঁকে ঝুঁকে গেছি তাই, হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য আশার হাতে বাড়া। চোখে অসন্ত ঝড়ের দিগন্ত জুড়ে স্বপ্ন ছড়াই, আমি যে দুরন্ত দু চোখে অনন্ত ঝড়ের দিগন্ত জুড়ে স্বপ্ন ছড়াই, তুমি তো বলো নিবন্ধ তবু কেন প্রতিবন্ধ, তুমি তো বলো নিমন্দ তবু কেন প্রতিবন্ধ, রেখো না মনেতে দ্বন্দ্ব, রেখো না মনেতে দ্বন্দ্ব, সব ছেড়ে চলো যাই, হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য আশার হাতে বাড়া, ও যদি কখনো একান্তে চেয়েছি তোমায় জানতে, শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি তাই, হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য আশার হাতে বাড়া, ও যদি কখনো একান্তে চেয়েছি তোমায় জানতে, শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি তাই, আশার হাতে বাড়াই, আশার হাতে বাড়াই। অনবদ্য সন্ধ্যার মাঝখানে আমাদের পিলুদা, দৈব সেই পিলুদা যিনি আমাদের ভারতীয় জনতা পার্টির অন্যতম
এক জনপ্রিয় সঙ্গীত শিল্পী সারা দেশে, যার নাম যিনি রাষ্ট্রপতি পুরস্কার নিজের কাছে রেখেছেন, যিনি বিশ্বের অন্যতম ওয়ার্ল্ড রেকর্ডে নিজের নাম নথিভুক্ত করেছেন, সারা দেশে সমাদৃত, আমাদের অত্যন্ত কাছের, অত্যন্ত মনের কাছের, আমাদের সকলের জনপ্রিয় সঙ্গীত শিল্পী পিলু ভট্টাচার্য। এবং আরও একটি কথা না বললেই নয়, অতি সম্প্রতি তিনি জাতীয় পুরস্কারে ভূষিত হয়েছেন, এটা আমাদের এক অন্যতম আনন্দঘন বিষয়। ধন্যবাদ। পিলুদার সঙ্গীত চলতেই থাকবে, সেই সাথে চলতে থাকবে আমাদের আজকের এই সান্ধ্যকালীন সঙ্গীত অনুষ্ঠান। আর এখন পিলুদা প্রতিদিনই কেউ না কেউ আসবেন, আপনারা সামাজিক মাধ্যমে তাদেরকে দেখবেন, আর সঙ্গীত মুখর এই সন্ধ্যার মূর্ছনায় ভেসে যাবেন, এটাই আশা করি। দুর্গাপুজো সকলের ভালো কাটুক, চলুন। অনুষ্ঠানের মাঝে মাঝে এরকম প্রাণবন্ত একটা যুবক ভাইয়ের দরকার, যার নাম রাজু সরকার, একটু জোরে হাত তালে দিয়ে দিন সবাই। তরুণ বন্দ্যোপাধ্যায়, আমরা বাংলা গান ছোট থেকে যখন শুনতে শুরু করি, যাদের গান আমরা, সে অন্যতম আরেক সঙ্গীত শিল্পী তরুণ বন্দ্যোপাধ্যায়। অনেকেই তাকে ভুলে যাচ্ছেন, ভুলে গেছেন তার গান, তবুও তরুণ বন্দ্যোপাধ্যায় মানেই একটা ঝাঁ চকচকে গান প্রতি বছর পুজোয় আমরা পেতাম। আলতা পায়ে আলতো ছোঁয়ায় বা ধরুন এলো না সে তো এলো না, তবে আজকে এই গানগুলো নয়, টোটনদা, টোটন মৈত্র এবং সমস্ত বন্ধুরা যারা লাগাতার গানের ভাণ্ডার নিয়ে বসে আছে, এই গানটা একটু দেখি পরীক্ষা করে এই গানটা হবে কিনা। চলো রি না কেসুরি না ছায়া গায়ে কে বেকে বেকে লাল কাঁকরের পথ ধরে একটু একটু করে এগিয়ে যা, বলো যাবে কিনা। সোনা রোদ ঝিকমিক দেখো বালু ঝিকমিক, ও সোনা রোদ ঝিকমিক দেখো বালু ঝিকমিক, ছোট্ট নদী মিষ্টি খোয়া পার হয়ে যা, চলো রিনা কেসুরি না ছায়া গায়ে কে বেকে বেকে লাল কাঁকরের পথ ধরে একটু একটু করে এগিয়ে যা, বলো যাবে কিনা। যেখানে কৃষ্ণ চূড়া লালে লাল, যেখানে বন্ধু হবে কিছু সাঁওতাল, যেখানে কৃষ্ণ চূড়া লালে লাল, যেখানে বন্ধু হবে কিছু সাঁওতাল, আরো দূরে ঘুরে ঘুরে চলো না হেঁকে আসি, চলো না পাশাপাশি, এই সোনা রোদ ঝিকমিক দেখো বালু ঝিকমিক, ও সোনা রোদ ঝিকমিক দেখো বালু ঝিকমিক, ছোট্ট নদী মিষ্টি খোয়া
যাই, চলো রিনা ছায়া গায়ে মেঘে একে মেঘে লাল কাঁকড়ের পথ ধরে একটু একটু করে এগিয়ে যায়, চলো রিনা ধন্যবাদ। এরা অসময়ে ভেতর থেকে আমরা যাচ্ছি গত কয়েকটা বছর ধরে। হেমন্ত মুখোপাধ্যায়ের শতবর্ষতে পা পড়েছে, হেমন্তবাবু গান হবে না সেটা কী করে হয়, কিন্তু যে গান শুনে আমাদের প্রতি মুহূর্তে প্রতিবাদের ভাষা ফুটে উঠত, মনের ভেতর একটা তাগিদ অনুভব করতাম যে আমাদের পথে নামতে হবে। তো এই গান আমাকে বারবার করে অনুপ্রাণিত করে, হয়তোবা অনেক বন্ধুদেরই করে। অন্যায়ের প্রতিবাদ করার মূল অস্ত্র গান হয়ে উঠতে পারে অনেক সময়। যেমন দুর্গা ঠাকুরও অসুরকে নিধন করেছিলেন, একটা অশুভ শক্তির নিধন। আমরাও চাই, সবাই চাই, এই বাংলার সবাই সেটাই চাই। সলিল চৌধুরী দুর্গা পুজোর গান মানে হলুদ গাঁদার ফুল, আজ নয় গুনগুন, সকলের গান সলিল চৌধুরী লিখেছেন, সুর করেছেন। হেমন্ত মুখোপাধ্যায় হাত ধরেও তার উত্থান, গায়ে বধূ দিয়ে সলিল চৌধুরীর কথায় সুরে হেমন্ত মুখোপাধ্যায়ের সেই বিখ্যাত গান। অনেক তো দিন গেল বৃথাই সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে, অনেক তো দিন গেল বৃথাই সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে, তোমার আমার সবার স্বপন মেলায় প্রাণের মোহনায় কিসের মানা, হবে চেনা হবে জানা। টু থ্রি ফোর, পথে এবার নামো সাথী, পথে হবে বজ্জে না, পথে বার নামো সাথী, পথে হবে বজ্জে না, জনস্রোতে নানান মতে মনোরথের ঠিকানা, হবে চেনা হবে জানা, পথে বার নামো সাথী, পথে হবে বজ্জে না, জনস্রোতে নানান মতে মনোরথের ঠিকানা, হবে চেনা হবে জানা। অনেক অনেক তো দিন গেল বৃথাই সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে, অনেক তো দিন গেল বৃথাই সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে, তোমার আমার সবার স্বপন মেলায় প্রাণের মোহনা কিসের মানা, হবে চেনা হবে জানা, পথে বার নামো সাথী, পথেই হবে বজ্জে না,
জনস্রোতে নানান মতে মনোরথের ঠিকানা হবে চেনা হবে জানা। তখনই গান তুলে তুফান নবীন প্রাণ প্লাবনানে দিকে দিকে, তখনই গান তুলে তুফান নবীন প্রাণের প্লাবনানে দিকে দিকে, কিসের বাধা বিপদ বরণ মরণ হরণ চরণ ফেলে সে যায় হেঁকে, তখনই গান তুলে তুফান নবীন প্রাণের প্লাবনানে দিকে দিকে, কিসের বাধা বিপদ বরণ মরণ হরণ চরণ ফেলে সে যায় হেঁকে, তখন তো আর শোষণ বাঁধন মানব না সবার দেশ সবার ছাড়া তো জানব না, তখন তো আর শোষণ বাঁধন মানব না সবার দেশ সবার ছাড়া তো জানব না, পরোয়ানি আকাশ বাতাস হবে আশার পরোয়ানা কিসের মানা, হবে চেনা হবে জানা, পথে এবার নাম সাথী পথেই হবে পথ চেনা, জনস্রোতে নানান মতে মনোরথের ঠিকানা হবে চেনা হবে জানা, হবে চেনা হবে জানা, পথে এবার নাম সাথী নাম পুজোর গান মানে শচীন কর্তা, ছোটবেলা থেকে শোনা সেই গান, প্রথম ছায়াগীত যখন শুনি তখন একটি গান শুনেছিলাম রাত্রি দশটায়, ডলি মে বিঠাই হে কাহাঁ রুঠা মাঝি ও মাঝি রে রুঠা মাঝি এ জওয়ান, ও ডলি মে বিঠাই। বাবাকে জিজ্ঞেস করেছিলেন বাবা এনে কার গান, বলছে ত্রিপুরা রাজকুমার, সারা বিশ্ব তা শুনিয়ে মাথামাতি করে। আর একদিন দুপুরবেলা যখন অনুরোধের আসর খুললাম সেখানে শুনলাম, নদী যদি হয় রে ভরা কানায় কানায় তুমি হেঁটে হেঁটে সন্ধ্যায় আসনি কাল কি, সেই শচীন কর্তার। আর শচীন কর্তার গান মীরা দেব বর্মনের কথায় আর শচীন দেব বর্মনের সুরে মাতোয়ারা হয়ে উঠেছিল বাঙালি সারা বিশ্বে। মুক্তা যেমন শুকতির বুকে তেমনি আমাতে তুমি আমার পরাণে প্রেমের ইন্দু তুমি শুধু তুমি। বর্ণে গন্ধে ছন্দে গীতিতে হৃদয়ে দিয়ে ছতলা রঙেতে রাঙিয়া রাঙাইলে মোরে একি তব হরি খেলা, তুমি যে ফাগুন রঙেরই আগুন তুমি যে রসেরই ধারা তোমার মাধুরী
তোমার মদিরা করে মোরে দিশাহারা মুক্তা যেমন শুকতির বুকে তেমনি আমাতে তুমি আমার পরাণে প্রেমের বিন্দু তুমি শুধু তুমি রনলে জালি যে প্রদীপ সে দীপের শিখা তুমি জোনাকি পাখায় ঝিকিমি কিনেছে এড়ি দিনা চালে তুমি আপন হারায় উদাসী গানের লহগ প্রেমাঞ্জলি তোমারে রচিয়া ভরেছি আমার বাউল গানের ঝুলি মুক্তা যেমন শুকতির বুকে তেমনি আমাতে তুমি আমার পরাণে প্রেমের বিন্দু তুমি শুধু তুমি চমকি দেখিনু আমার প্রেমের জোয়ার তোমারি মাঝে হৃদয় দোলায় দোলাও আমারে তোমারি হিয়ারি মাঝে তোমার প্রাণের পুলক প্রদাহ মিশিতে চায় আমাতে যত মোর নাম গাহ মোর গান আমারি একটা রাতে মুক্তা যেমন শুকতির বুকে তেমনি আমাতে তুমি আমার পরাণে প্রেমের বিন্দু তুমি শুধু তুমি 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 হ্যাঁ না আজ পূজোর গান তো হিট গান দিয়ে শেষ করে দেবো হিন্দি গান না 1980 সালে মানে এই গানটি সুপার হিট হয়ে যায় রাহুল দেব বর্মন পূজোর গান আর পূজোর গানে রাহুল দেব বর্মন থাকবে না তা তো হয় না আমাদের প্রিয় বন্ধু মানে কি বড় একটা স্যাক্রিফাইস করে বসে আছেন সঙ্গমিত্রা চৌধুরী একজন বিখ্যাত পরিচালিকা ডকুমেন্টারি মেকার উনি অনুষ্ঠানটির সম্পূর্ণ উপস্থাপনার দায়িত্ব নিয়েছেন সংগঠনটাকে দায়িত্ব দিয়েছে এবং সেটা একদম সক্রিয়ভাবে পালন করে যাচ্ছেন তার জন্য একটু জোরে হাততালি দেওয়া উচিত কারণ এক শিল্পী গাইছেন আর এক শিল্পী বসে আছেন তো 1973-তে এই গানটি অমিত কুমারকে দিয়ে গাওয়ানো হয়েছিল আর রিয়মন গাইয়েছিলেন কিন্তু সেই গানটি সুপার ফ্লপ হয়ে যায় পরবর্তীকালে 1980 সালে রকি বলে একটি ছবি আসে তাতে এই গানটি গাওয়ানো মাত্রই সে গানটি সুপার হিট হয়ে যায় কিশোর কুমার এবং লতা মঙ্গেশকর গানটি ছিল ক্যা হি প্যার হে
हाँ यही प्यार है। ओ बिन तेरे बिन कहीं लगता नहीं, वक्त गुजरता नहीं। যখন হিট হয়ে গেল 1989-এ, আবার এই গানটির আর ডিওমন আশা ভোসলেকে দিয়ে বাংলায় গাওয়ালেন। একি ভালোবাসা, হ্যাঁ ভালোবাসা, তুমি ছাড়া যে কিছু ভালো লাগে না। এবার অরিজিনাল যে গানটি তখন সুপার ফ্লপ হয়ে গেছিল, এই গান দুটো আসার পর সুপার হিট হতে শুরু করলো। অমিত কুমারের গাওয়া সে গান, যেও না যেও না, ও শোনো যেও না, ও আজ আছি কাল আর থাকবো কি না, আমি তুমি কেউ জানে না, যেও না যেও না, ও শোনো যেও না, ও যেও না যেও না, ও শোনো যেও না, আজ আছি কাল আর থাকবো কি না, আমি তুমি কেউ জানে না, যেও না যেও না, ও শোনো যেও না। একটি দুটি তারা ফুটেছে, কাল যে ছিল কলি দেখো ফুল হয়ে হাসি মুখে উঠেছে, এই তো ছিল সন্ধ্যা দেখো একটি দুটি তারা ফুটেছে, কাল যে ছিল কলি দেখো ফুল হয়ে হাসি মুখে ফুটেছে, আধো আলো ছায়া নিয়ে বলছে যে চাঁদ থাকো তুমি কাছে থাকো না, আজ আছি কাল আর থাকবো কি না, আমি তুমি কেউ জানে না, যেও না যেও না, ও শোনো যেও না, আজ আছি কাল আর থাকবো কি না, আমি তুমি কেউ জানে না, যেও না যেও না, ও শোনো যেও না। অনুষ্ঠানের শেষের দিকে চলে এসেছি, থ্যাংক ইউ। এই তো দশটা মানুষ হাত তুলে দিচ্ছেন, মানে সারা পশ্চিমবঙ্গের অন্তত 1000 লোক হাত তুলে দিচ্ছেন, ওনাদের জন্য একটু জোরে হাত তুলে দাও। আচ্ছা এখানে হাততালিও দিয়ে দিয়েছি, সিনথেসাইজ করে দিল হাততালিটাকে। যাক যাক, সবাই দেখুক সবাই দেখুক, আমরা আছি আর আমাদের সাথে আছে মহিষাসুর মর্দিনী। মোহিনী চৌধুরীর 100 বছর পূর্তি, অভিজিৎ চট্টোপাধ্যায় এখানে আমাদের আছেন, আমাদের প্রিয় দাদা, ইস্টার্ন জোনাল কালচারাল সেন্টারের অন্যতম অধ্যক্ষ। আমরা কিছুক্ষণ আগে আলোচনা করছিলাম যে শতবর্ষে অনেক মানুষকে আমরা এবছর পাব। মোহিনী চৌধুরী, যার মুক্তির মন্দির ও পৃথিবী আমারে চায়, এরকম বিখ্যাত বিখ্যাত গান আরও আগান। একটি গান উনি লিখেছিলেন,
1969 সালে, আর সেটি পরবর্তীকালে 1971 সালে মীরাদেব বর্মণ আবার লেখেন সেই গানটি। দুটি গানই সমভাবে জনপ্রিয় হয়, কেননা সুরকার এবং গীতিকার সুরকার এবং গায়কের নাম ছিল শচীন দেব বর্মণ। আর গানটা আমরা দুজনেরই কথাকে মিশিয়ে আর মৃদুল দাশগুপ্তর একটা ছড়া তার সামনে লাগিয়ে একটুখানি অন্যভাবে পরিবেশন করতে চাই। শতবর্ষে মোহিনী চৌধুরী, তাকে সম্মান জানিয়ে 102 বছরে 104 বছরে শচীন দেব বর্মণকে, 102 বছরের শচীন দেব বর্মণকে, আর আমার বাংলাকে, আমার বাংলা আমাকে। আরে তেহাই নিয়ে নে এটা, সব ভুলে যাই তাও ভুলি না বাংলা মায়ের কোল। ওরে হাতের তালু, হাতের তালুর ওপর যেমন হাজার আঁকি বুকি, আমার জেলার চতুর্দিকে তেমনি নদী রুকি। ঘরে নদী, বাইরে নদী, নদী উঠন জুড়ে, একটি নদী আমার গায়ে জল দিয়েছে ছুড়ে। ছুরুক নদী, ছুরুক নদী, উড়ুক ঘুরুক আমার পায়ে পায়ে, আমি আবার যাব আনতে ইলিশ পদ্মা নদীর নায়। আমি আবার যাব, আমি আবার যাব এবং খাবো চাচির হাতে ঝোল। সব ভুলে যাই তাও ভুলি না বাংলা মায়ের গোল। তাকদুম তাকদুম বাজে, তাকদুম তাকদুম বাজে বাংলা দেশের ঢোল, শুধু তাকদুম তাকদুম বাজে বাংলা মায়ের ঢোল। সব ভুলে যাই, সব ভুলে যাই তাও ভুলি না বাংলা মায়ের গোল। তাকদুম তাকদুম বাজে, তাকদুম তাকদুম বাজে বাংলাদেশের ঢোল, শুধু তাকদুম তাকদুম বাজে বাংলাদেশের ঢোল। সব ভুলে যা, সব ভুলে যাই তাও ভুলি না বাংলা মায়ের ঢোল। তাকদুম তাকদুম বাজে। বাংলা জনম দিলাম আমারে, বাংলা জনম দিলাম আমারে, আমার বরান তোমার বরান, মাগো আমার বরান তোমার বরান, একটা রেতে বাঁধারে। বাংলা জনম দিলাম আমারে, আমার পরাণ তোমার পরাণ, একটা রেতে বাঁধারে। বাংলা জনম দিলাম আমারে, মা পুতেরি বাঁধন ছেঁড়া সাধ্বী কারো না, মা পুতেরি বাঁধন ছেঁড়া সাধ্বী কারো নাই। সব ভুলে যাই তা ভুলি না বাংলা মায়ের গোল। তাকদুম তাকদুম বাজে, তাকদুম তাকদুম বাজে বাংলাদেশের ঢোল, শুধু তাকদুম তাকদুম বাজে বাজে ভাঙা ঢোল। সব ভুলে যাই, সব ভুলে যাই তা ভুলি না বাংলা মায়ের গোল। তাকদুম তাকদুম বাজে। যশোর রোড সোজা চলে যান ইছামতি নদী, ওপারে চলে যান সাতক্ষীরা, দুই বাংলা কোনো এক অসম কারণে বিচ্ছেদ হয়ে গেছে, তবুও একাদশীর দিন, মহাদশমীর দিন দুই বাংলাকে এক করে দেন যিনি, তার নাম দশভুজা দুর্গা। এই বাংলার দুর্গা বিসর্জন হয় সেই ইছামতিতে, আবার সাতক্ষীরার বিসর্জন হয় সেই ইছামতিতে।
যারা গেছেন তারা জানেন কি একটা অসাধারণ দৃশ্য হয়ে ওঠে। দুই বাংলাকে মা দশভুজায় এক করে দিচ্ছেন মহাদশমীর দিন। ওই না পারে ঢোল বাজে রে পারে তার সারা, ওই না পারে ঢোল বাজে রে পারে তার সারা, মাঝখানে বয় থই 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 নয়ন জলের ধারা, এই পারে তার সারা। বলো দুকা মাইকে, বলো দুকা মাইকে, বলো দুকা মাইকে, আরে বলো দুকা মাইকে। ওই না পারে ঢোল বাজে রে পারে তার সারা, মাঝখানে বয় থই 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 নয়ন জলের ধারা, এই পারে তার সারা। কই গেল সে গায়ের মাটি, কই সে গায়ের পো, কই গেল সে গায়ের মাটি, কই সে মায়ের পো, কই গেল সে ড্যাং ড্যা ড্যা ড্যাং ড্যা ড্যাং ড্যা ড্যাং গোল শুধু ডাক দুম ডাক দুম বাজে। শুধু তাকদুম তাকদুম বাজে বাংলাদেশে ঢোল, শুধু তাকদুম তাকদুম বাজে বাজে ভাঙা ঢোল। সব ভুলে যায় সব ভুলে যায় তাও ভুলি না বাংলা মায়ের বোল। তাকদুম তাকদুম বাজে, শুধু তাকদুম তাকদুম বাজে, শুধু তাকদুম তাকদুম বাজে, শুধু তাকদুম তাকদুম বাজে। শেষ গান দিয়ে শেষ করব, থ্যাংক ইউ। হ্যাঁ বেবো বেবো, ও থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ, লাভ ইউ লাভ ইউ। হ্যাঁ যা হবে দূরত্ব দূরত্ব বজায় রেখে, কিন্তু হ্যাঁ ঝগড়াও যখন হবে দূরত্ব থেকে ভালোবাসবে না, দূরত্ব থেকে মাথা রাখবেন দু মিটার, তুমি এবং আমি আর দু মিটার, এরা মাথা রাখবেন। কারণ শীত পড়ছে ফলে বাড়িতে লাগবে রুম হিটার। খুব কম সময়ের মধ্যে এটা বোধহয় এটাও বোধহয় বিশ্ব রেকর্ড হতে যাচ্ছে, এত কম সময়ের মধ্যে দুর্গা মণ্ডপ তৈরি করা যায়, দুর্গা ঠাকুরের নিয়ে আসা যায়, তাহলে পুজো করা যায়, পুজো করার সাথে সাথে প্রধানমন্ত্রীকে আনা যায়, এবং প্রধানমন্ত্রীকে আনার সাথে সাথে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানও চার দিন ধরে করা যায়, এটা বোধহয় সম্ভব। এবং সম্ভব হলো অসময়কে অসম্ভবকে সম্ভব করার জন্য আরেকবার কৃতজ্ঞ ভারতীয় জনতা পার্টির সমস্ত কর্মী সদস্য এবং কার্যকর্তাদের, তারা এতটা কম সময়ের মধ্যে এটা করতে পেরেছেন এবং আমরাও যে ঠিক সময়ে পৌঁছে গেছি এটার জন্য। তো যখন সুর ভাবনা ছিল সেই ভাবনার সময় আমি ছিলাম একদিন আগে, পরে সংবিত্রা ছিলেন, তখন ভাবা হচ্ছিল যে করব। তো তারপর মনে হলো করবো লড়বো জিতবো। এখন অনুষ্ঠানে যখন শুরু হয়ে গেছে সকাল থেকে তখন মনে হচ্ছে করেছি লড়েছি এবং জিতেছি। কলকাতা নাইট রাইডার তার বাংলা ভার্সনটা আমি করেছিলাম, সে গানটাকে দিয়ে শেষ করব, করবো লড়বো জিতবো রে। কিন্তু এটা যতজন আছেন সামাজিক দূরত্ব এবং শারীরিক দূরত্ব বজায় রেখে আমার সাথে গাইতেও হবে, হবে তো? আগে এই গানটা গেনি, তারপর ওই গানটা কি ওই গানটা আমাকে লিখে দিও, ওই গান বলে কোনো গান আমি গাইনি। করবো লড়বো জিতবো রে, করবো লড়বো রে, জিতবো রে। আমরা পারি অসময়কে সময় ফিরে আসতে, অসম্ভবকে সম্ভব করতে, ভয়েস লেভেল বাড়াতে হবে। জিতবো বলেছি জিততে এসেছি, সারা দুনিয়াকে তাই দেখিয়ে দিয়েছি।
জিতব বলেছি জিততে এসেছি সারা দুনিয়াকে তাকে লাগিয়ে দিয়েছি করবো লড়ব জিতব রে জিতব লড়ব রে জিতব রে জিতব রে করবো লড়ব জিতব রে জিতব লড়ব রে জিতব রে জিতব রে করেছি লড়েছি জিতেছি জিতে গেছি রে জিতেছি রে জিতেছি করেছি লড়েছি জিতেছি জিতে গেছি রে জিতেছি রে জিতেছি আনন্দে জাগে সারা দুনিয়ায় পিছনে আমরাই তো আগেরে আগেরে সারা শহর আনন্দে জাগে সারা দুনিয়া পিছনে আমরাই তো আগেরে আগেরে করবো লড়ব লড়ব রে জিতব রে জিতব রে করবো লড়ব জিতব রে জিতব লড়ব রে জিতব রে জিতব রে সারা শহর আনন্দে জাগে সারা দুনিয়া পিছনে আমরাই তো আগেরে আগেরে সারা শহর আনন্দে জাগে দুনিয়া পিছনে আমরাই তো আগেরে আগেরে করবো লড়বো জিতব রে জিতব লড়ব রে জিতব রে জিতব রে করবো লড়বো জিতব রে জিতব লড়ব রে জিতব রে জিতব রে করেছি লড়েছি জিতেছি জিতে গেছি রে জিতেছি রে জিতেছি করেছি লড়েছি জিতেছি জিতে গেছি রে জিতেছি রে জিতেছি এসেছি সারা দুনিয়াকে তাই লিখিয়ে দিয়েছে কিংবা চুকু আমরা করতে পারি করবো লড়বো জিতব রে জিতব লড়ব রে জিতব রে জিতব রে করবো লড়বো জিতব রে জিতব লড়ব রে জিতব রে জিতব রে সবাই মিলে করেছি লড়েছি জিতেছি জিতে গেছি রে জিতেছি রে জিতেছি জিতেছি করেছি লড়েছি জিতেছি জিতে গেছি রে জিতেছি রে জিতেছি যাও থ্যাংক ইউ, ভালো থাকবেন, পুজোটা ভীষণ ভালোভাবে কাটাবেন, শান্তিতে থাকবেন, কোনো উত্তেজনা ছড়াবেন না, উত্তেজনাকে দেখলেই উদাস হয়ে যাবেন, কেননা সামনে দিন অনেক বড় লড়াই আছে। মা দুর্গার আশীর্বাদে আমাদের সকলকে সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে। শুভ মহাষষ্ঠী, সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকে আমার অনুষ্ঠান শেষ করলাম, ভালো থাকবেন।